হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি মিশো থেকে কেনা কয়েকটা নেকলেসের সেট। তো সবার প্রথম যে নেকলেসটা সেটা হচ্ছে একটা অক্সিডাইজ বা সিলভার নেকলেস। এই নেকলেসটা কিন্তু শাড়ি সালোয়ার কামিজ দুটোর সাথেই খুব ভালো লাগবে, স্পেশালি হ্যান্ডলুম শাড়ির সাথে পরলে দারুণ লাগবে। সেকেন্ড যে নেকলেসটা এখানে দেখতে পাচ্ছ, এটাতে পার্পল আর হোয়াইট স্টোন দিয়ে কাজ করা রয়েছে, আর এটা সালোয়ার কামিজের জন্য কিনেছি, তবে আই থিঙ্ক এটা শাড়ির সাথেও ভালো লাগবে। থার্ড যে নেকলেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা গ্রিন কালারের একটা খুব সুন্দর ছোট নেকলেস। শাড়ি সালোয়ার কামিজের সাথে এটা ওয়েস্টার্ন আউটফিটের সাথেও পরলে খুব ভালো লাগবে। তো তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে জানিও। বাই।